হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একজোড়া ফিঞ্চ পাখির বার্ষিক খরচ ও বার্ষিক আয়ের হিসাব দেখাবো। সেই সাথে 100 জোড়া ফিঞ্চ থেকে কিভাবে মাসে 25,000 টাকা আয় করা যেতে পারে সে সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা প্রদান করব। ভিডিওটি শুরু করার আগে সকলকে সয়েল অ্যান্ড লাইফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, সেই সাথে আপনাদের নিকট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই একটি ফিঞ্চ পাখির সেটআপের জন্য যে বিষয়গুলো দরকার পড়ে তা এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করব। একজোড়া ফিঞ্চ পালনের জন্য প্রথমে যে বিষয়টার প্রয়োজন হয় তা হলো একটি খাঁচা, যা মার্কেটে 300 থেকে 400 টাকায় পাওয়া যায়। ধরলাম খাঁচার দামটি 400 টাকা। এর সাথে একটি পানির পাত্র যার মূল্য 50 টাকা, একটি খাবারের পাত্র যার মূল্য 50 টাকা, একটি গ্রিডের পাত্র যার মূল্য 50 টাকা। এছাড়াও খাঁচার মধ্যে দুটি স্টিক দিতে হয়। আপনারা যদি বাড়ির আশেপাশ থেকে সংগ্রহ করে নিতে পারেন তবে ভালো, দোকানেও এই সকল স্টিক পাওয়া যায়। দুইটি স্টিক যার প্রতিটি 20 টাকা করে 40 টাকা চার্জ নিতে পারে। পর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ফিঞ্চ পাখি ক্রয় করা। আমরা এখানে নর্মাল জেব্রা ফিঞ্চের কথাই বলবো, কারণ এই ফিঞ্চ সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায়। জেব্রা ফিঞ্চের 3 মাসের নিউ অ্যাডাল্ট ফিঞ্চ যার মূল্য 300 থেকে 350 টাকায় পাওয়া যায়। ধরলাম 350 টাকা। এবার আসা যাক খাবারের বিষয়ে। একজোড়া পাখি যদি প্রতিদিন 15 গ্রাম করে সিড মিক্স খায় তবে মাসে 450 গ্রাম সিড মিক্স খাবে। প্রতি কেজি সিড মিক্সের দাম যদি 50 টাকা অ্যাভারেজ হয় তবে এক মাসে খাবার খায় 25 টাকার একজোড়া জেব্রা ফিঞ্চ। সুতরাং আমরা বলতে পারি এক জোড়া জেব্রা ফিঞ্চ এক বছরে খাবার খায় 300 টাকার। এছাড়াও সফট ফুড মেডিসিন ধরলাম 400 টাকা, ক্যাটেল ফিশ পন্ড ধরলাম 25 টাকা, ডিম পাড়ার জন্য একটি হাঁড়ি ধরলাম 50 টাকা। সব মিলে এক জোড়া ফিঞ্চের বার্ষিক খরচ দাঁড়ায় খাঁচা 400 টাকা, পানির খাবার ও গ্রিডের পাত্র 150 টাকা, দুইটি স্টিক 40 টাকা, পাখি 350 টাকা, সিড মিক্স 300 টাকা, সফট ফুড প্লাস মেডিসিন 400 টাকা, ক্যাটেল ফিশ পন্ড 25 টাকা, ডিম পাড়ার হাঁড়ি 50 টাকা। সব মিলে এক বছরের খরচ এসে দাঁড়ালো 1725 টাকা। ধরলাম 1750 টাকা। বন্ধুরা, টাকার পরিমাণ অনেক মনে হলেও মনে রাখতে হবে এটি এক বছরের খরচ প্লাস লাইফ টাইম ইনভেস্টমেন্ট। বন্ধুরা, 3 মাসের ফিঞ্চ পাখি কেনার পর সেই ফিঞ্চকে ডিম এবং বাচ্চা করার উপযুক্ত গড়ে তোলার জন্য আরও 4 মাস পালতে হবে। এক বছরে অবশিষ্ট থাকে 8 মাস। এই 8 মাসে ফিঞ্চ পাখিগুলো বাচ্চা দেবে 4 বার। নতুন পাখি, এই জন্য তাদের থেকে 4 বারই বাচ্চা নেওয়া সম্ভব হবে। একজোড়া ফিঞ্চ পাখি গড়ে প্রতিবার 3 থেকে 5টি বাচ্চা দিয়ে থাকে, যেই কারণে এদের অ্যাভারেজে 4টি করে বাচ্চা পাওয়া যায়। তাহলে 4 বারে বাচ্চা পাওয়া যাবে একজোড়া ফিঞ্চের থেকে 16টি, অর্থাৎ 8 পেয়ার বাচ্চা পাওয়া যাবে। প্রতি পেয়ার বাচ্চার মূল্য 280 টাকা করে হলে 8 পেয়ার বাচ্চার মূল্য এসে দাঁড়ায় 2240 টাকা। 2240 টাকা থেকে এক বছরের খরচ 1750 টাকা বাদ দিলে দাঁড়ায় 490 টাকা, অর্থাৎ 500 টাকা ধরা যাক। বন্ধুরা, প্রথম বছরের ব্যয় বেশি হয়ে থাকে, শুধু ইনভেস্টকৃত টাকার সাথে 500 টাকা লাভ হবে। দ্বিতীয় বছরে খরচ অনেক কমে যাবে। এই বছরে শুধু সিড মিক্স, মেডিসিন, সফট ফুড, ক্যাটেল ফিশের খরচ করলেই হবে। অর্থাৎ দ্বিতীয় বছরে
সিড মিক্স বাবদ 300 টাকা, সফট মেডিসিন বাবদ 400 টাকা আর ক্যাটল ফিড বন্ড বাবদ আরও 25 টাকা খরচ হবে। সর্বমোট 725 টাকা দ্বিতীয় বছরের খরচ। এবার আসা যাক দ্বিতীয় বছরে ফিঞ্চ পাখি থেকে কত আয় হবে। এক বছরে এক জোড়া ফিঞ্চ পাখি 7 থেকে 8 বার ডিম বাচ্চা করে থাকে, অর্থাৎ ডিম দেয়া, ডিম ফুটানো, বাচ্চা বড় করা, এভারেজে 1.5 মাস পর পর বাচ্চা দিয়ে থাকে। ধরলাম বছরে 7 বারই ডিম বাচ্চা করে থাকে। বছরে এক জোড়া ফিঞ্চের পেয়ার থেকে বাচ্চা পাওয়া যায় 28টি, অর্থাৎ 14 জোড়া বাচ্চা পাওয়া যায়। 280 টাকা করে হলে 14 জোড়ার দাম দাঁড়ায় 3,920 টাকা। ধরলাম 3,900 টাকা। এর থেকে বছরে খরচ হবে 750 টাকা। টোটাল বিক্রয় করা মূল্য 3,900 থেকে টোটাল খরচ বাদ দিলে 750 টাকা বাদ দিলে দাঁড়ায় 3,170 টাকা। ধরলাম বাচ্চার খাবার খরচ বাবদ আরও 170 টাকা বাদ দিলাম, তাহলে দাঁড়ায় 3,000 টাকায়। এক জোড়া পাখি থেকে তাহলে আয় দাঁড়াইল 3,000 টাকায়। আপনাদের যদি 100 জোড়া পাখি থাকে তবে আয় দাঁড়াবে 3,000 গুণন 100, অর্থাৎ 3 লাখ টাকা, যা 12 দিয়ে ভাগ করলে 12 মাসে প্রত্যেক মাসে আপনার কত আয় হবে তা বের হয়ে যাবে। আপনাদের প্রত্যেক মাসে আয় থাকবে 25,000 টাকা। বন্ধুরা, এই কাজের জন্য আপনার দিনে 2 ঘন্টা সময় দিলেই যথেষ্ট, অনেক সময় দেওয়ার প্রয়োজন পড়ে না। ভালো ফল পাওয়ার জন্য কিছু শিখতে হবে আর কিছু পরিশ্রমও আপনাকে করতে হবে। আজকের মতো এই পর্যন্তই।